আরে বাহ, আজকের পিঠাটা তো অনেক মজা হয়েছে। আরে জ্যাকি, তুমি পিঠা খাচ্ছ? আমাকে একটু দাও না, আমি একটু খাই। আচ্ছা ঠিক আছে মাম্মি, খেয়ে নাও, সমস্যা নেই। আরে বাহ জ্যাকি, পিঠাটা তো অনেক দারুণ হয়েছে। আচ্ছা জ্যাকি, তুমি কি আমাকে আরো পিঠা বানিয়ে দিতে পারবে? হ্যাঁ মাম্মি পারবো, আমি এখনই বানিয়ে দিচ্ছি। সত্যি জ্যাকি? হ্যাঁ সত্যি। হ্যাঁ আমিও তো দেখবো তুমি কি পিঠা বানাচ্ছ, এখনই দেখে আসি। দেখি তো কি করছে। আরে আরে এটা কি? জ্যাকি দেখি তার থুতু দিয়ে পিঠা বানাচ্ছে। এই জ্যাকি, তার মানে তুমি এভাবে পিঠা বানাও? আমার তো বমি পাচ্ছে। ওয়া জ্যাকি, তুমি কিন্তু কাজটা একদমই ঠিক করলে না। আরে আমার দেখে আবারও পেট খারাপ হয়েছে। জ্যাকি শোনো, খাওয়া দাওয়া শেষ করে তাড়াতাড়ি স্কুলে চলে যাবে, আজকে কিন্তু অনেক দেরি হয়ে গিয়েছে। আজকে আমি স্কুলে যাব না, মাম্মিকে মিথ্যে বলে দিব। আরে আরে জ্যাকি, তুমি কোথায় যাচ্ছ? তুমি স্কুলে যাওনি? মাম্মি স্কুলে গিয়েছিলাম, কিন্তু আজকে স্কুল ছুটি দিয়ে দিয়েছে, বুঝেছো? আরে এখন কি আসলো আবার? আরে স্যার আপনি এখানে? মাম্মি স্যার হয়তো এখানে ভুলে চলে আসছে, তুমি চিন্তা করো না, স্যার চলে যাবে। তার আগে বলো তুমি স্কুলে যাওনি কেন, আর আমাকে মিথ্যা বলেছো